আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন এটি আরও একটি নতুন গাড়ি। এটি E200B প্রো। তো এই গাড়িটিও জ্বালিয়ে দেওয়া হয়েছে। যখন একটি চক্র আছে যারা এভাবে গাড়ি জ্বালিয়ে দিচ্ছে এবং কি বাংলাদেশের সম্পদ নষ্ট করতেছে। শুধু সম্পত্তি নষ্ট করতেছে না, এই একবারে পরিবারটাকে নিঃস্ব করে দিচ্ছে। তো আপনারা যদি গাড়ি চালাতে নাই দেন তাহলে আপনারা বাধা প্রদান করবেন। এভাবে গাড়ি জ্বালিয়ে দিয়ে বাংলাদেশের সম্পদ নষ্ট করবেন না এবং কি একটি পরিবারকে অসহায় করবেন না। তো আপনারা সবাই সজাগ হন এবং কি ভিডিওটি শেয়ার করে দেন এবং কি সবাই এরকম মালিকদের পাশে থাকুন যেন আর এরকম ক্ষতি না হয়।